আসসালামু আলাইকুম। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আমিও আল্লাহর মতে ভালো আছি। আজকে একটি পাওয়ার সাপ্লাই আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। এটা হচ্ছে সোগান ব্র্যান্ডের 3005D। আমার আগের পাওয়ার সাপ্লাইটা হচ্ছে এটা, দোকানের জন্য আনা হয়েছে। নতুন পাওয়ার সাপ্লাই আপনাদের সামনে ওপেন করতেছি। প্রথমে একটা ইউজার ম্যানুয়াল বুক, একটি পাওয়ার কেবল। এখন মেন পাওয়ার সাপ্লাইতে মেলা ওজন। এই সেই কাঙ্ক্ষিত পাওয়ার সাপ্লাই। একটি ম্যাগনেটিক প্যাড দেওয়া আছে, এটার মধ্যে অনেক কিছু রাখা যাবে। চার্জিং পোর্ট, অনেক সময় মোবাইলের নাট খুলে গিয়ে অনেক সময় হারিয়ে যায়, এগুলো এই জায়গায় বাজিয়ে রাখা যাবে। আরও অনেক কিছু আমাদের ব্যক্তিগত জিনিসপত্র যা আছে লোহার অথবা খুব সুন্দর করে আটকে থাকবে এটার মধ্যে। সামনে একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। পাওয়ার কেবলটা লাগিয়ে এখন এটা অন করি। বিসমিল্লাহ। খুব সুন্দর একটা ইন্টারফেস সামনে। এখানে অনেকগুলো বাটন দেওয়া আছে। এটার মধ্যে 2.30 ভোল্ট, এম্পিয়ার হচ্ছে 3.5। এটার মধ্যে পুনরায় সেট করা যাবে এটা। এটার মধ্যে 3.8 ভোল্ট, 2.2 এম্পিয়ার। 4 ভোল্ট, এটার মধ্যে 2.8 এম্পিয়ার। এটার মধ্যে 4.5 ভোল্ট, 3.5 এম্পিয়ার। এখানে 4 ডিজিটের পাওয়ার সাপ্লাই। এটার মধ্যে খুব ছোটো যে শর্টগুলো আছে আমাদের নর্মাল পাওয়ার সাপ্লাই দেখা যায় না, ওই শর্টগুলো এই পাওয়ার সাপ্লাই ধরা পড়বে। আর এই বাটন দিয়ে এটা ফুল শর্ট যে মোবাইলগুলো থাকে খুব সহজে এটা ফাইন্ড আউট করা যাবে, একদম সাথে সাথে পুড়ে যাবে যেই শর্টটা থাকে আর কি। এটা হচ্ছে ফুল শর্টের কাজ করবে। এটার সাথে মোবাইলে কানেক্ট করার জন্য কোনো কেবল দেওয়া হয় নাই, আমি একটা কেবল আলাদাভাবে কিনে নিয়ে আসছি। এটার মধ্যে যে বাটনগুলো দেওয়া আছে, এটার মধ্যে যদি আমি অ্যান্ড্রয়েড ফোনের জন্য সেট করা যাবে, এটা ঘুরিয়ে সেট করে নিতে হবে। এটার মধ্যে আইফোন, এটার মধ্যে বিভিন্ন মডেল অনুযায়ী বা বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী এটার মধ্যে সেট করে নেওয়া যাবে ভোল্টেজ। শুধু এই বাটনে ক্লিক করেই ওকে, তখন ওই সেটের কাজ করা যাবে, আর কোনো পুনরায় কোনো ভোল্টেজ সেট করতে হবে না। আর এটা হচ্ছে যে কোনো শর্ট থাকে মোবাইল, তখন এইটা দিয়ে কাজ করতে হবে। এখন এটার সাথে কোনো কানেক্টর কেবল দেয় নাই, যে মোবাইলের সাথে যেই কেবল দিয়ে আমরা কানেক্ট করি, তখন এই কেবলটি নিয়ে আসছি আমি। আর পাওয়ার সাপ্লাইটা মূলত j-tel থেকে কিনছি, জনেল ভাইয়ের কাছ থেকে। উনি অনেক ভালো মানুষ, কাস্টমারের সাথে ওনারা খুবই ভালো ব্যবহার করে। ওনাদের যে দোকানের লোকগুলো আছে ওনারাও খুব ভালো ব্যবহার করে। এই যে সরাসরি দেখায় দেয়, এটা এখন 3 এম্পিয়ারের মধ্যে আছে। পাওয়ার সাপ্লাইটি মূলত আমার কাছে খুবই ভালো লাগছে বিদায় আমি কিনেছি। এটার মধ্যে USB সকেট দেওয়া আছে, দেখি সকেটটা কাজ করে কিনা। এই যে চার্জ হচ্ছে,
এখানে অবশ্য চার্জিংয়ের যে রিডিংটা দেখাবে, যে এম্পিয়ারটা ট্যাপটাই নিতেছে, ওই রিডিংটা এই জায়গায় শো করবে। এই যে শো করতেছে। আর চার্জিংয়ের এটার বিশেষত্ব হচ্ছে, পিছনে দেখায় এটা, এই জায়গায় যারা ল্যাপটপের কাজ করে তারা 30 ভোল্ট দিয়ে রাখবে, আর যারা মোবাইলের কাজ করে তারা 5 ভোল্ট দিয়ে কাজ করতে হবে। ওই জায়গায় একটা সকেট আছে আর কি। আমি এটা অফ করে নেই। এই যে সকেটটা, এখন হচ্ছে 30 ভোল্ট আউটপুট হবে, এখন সর্বোচ্চ 5 ভোল্ট আউটপুট হবে। পাওয়ার সাপ্লাই মূলত অনেক হেভি একটা পাওয়ার সাপ্লাই। ডিজাইনটা অনেক দেখতে অনেক সুন্দর। আর এটা মূলত জয়নাল ভাই আমার কাছে দাম নিয়েছে 6500 টাকা। অনেক সময় এটার দাম কমতে পারে, বাড়তে পারে, আপনারা যোগাযোগ করে কিনে নেবেন। আশা করি খুব ভালো সার্ভিস দিবে এটা। আর পাওয়ার সাপ্লাইটা মূলত দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে, তাই কিনে নিলাম দোকানের জন্য। আশা করি খুব ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ। বিশেষভাবে ভালো লেগেছে এই বাটনগুলোতে ভোল্টেজ সেট করে নেওয়া যাবে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে এম্পিয়ার বাটন, এম্পিয়ার বাড়িয়ে নেওয়া যাবে, সর্বোচ্চ 5 এম্পিয়ার পর্যন্ত হবে, 5.1। আর যে ছোটোখাটো শর্ট থাকে অনেক সময়, হাফ শর্ট, এটার মধ্যে 4 ডিজিটের কারণে এটা শো করবে যে শর্টটা কত পরিমাণে আছে। ঠিক আছে, এইখানেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।